আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আপনাদের সুস্থতার শুভকামনায় আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করছি। তো আজকে শেয়ার করব চিচিঙ্গা ভাজি কিভাবে সবুজ রেখে ভাজিটা করা যায়, সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তো আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি নতুন, তাদের আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং শেয়ার করে দেবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মধ্যে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা ঝাল, পেঁয়াজ, আমার চিচিঙ্গা অনুযায়ী একটা ডিম নিয়ে নিয়েছি তেজপাতা, কুশি বা চিচিঙ্গা যেটাই বলেন, এক এক দেশে এক এক রকমের ভাষা ইউজ করা হয়। তো প্রথমেই আমি ঝাল আর পেঁয়াজটা নিয়ে নিব। নিয়ে নেব পরিমাণ মতো তেল। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব লবণ, হলুদ, কিছু সময় নেড়ে চেড়ে অ্যাড করে দেব ডিমটা। আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিছু সময় নেড়ে দিয়ে অর্ধেকটা ডিম আমি উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি জিরা, পরিমাণ মতো কিছুটা জিরে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো তেজপাতা, 2-3টা তেজপাতা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের খুশি বা চিচিঙ্গা অনুযায়ী তেজপাতাটা নিয়ে নেবেন। এখন আমি ঢেলে দিয়েছি। আর আমি এই চিচিঙ্গাটা আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে পানিটা বেরিয়ে যায়। এই পর্যায়ে আমি লবণ এবং হলুদ অ্যাড করে দিচ্ছি। এখানে পরিমাণের থেকে একটু কম পরিমাণে লবণ অ্যাড করতে হবে, কারণ যেহেতু আমি আগে থেকে চিচিঙ্গাটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই অনুযায়ী লবণটা অ্যাড না করলে লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে দিব। তো আর যারা আমার প্রতিনিয়ত ভিডিওটা দেখেন তাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলো দেখতে পান। এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিচিঙ্গা ভাজিটা কতটা সবুজ রেখে আমি ভাজিটা করেছি। এখানে আমি হলুদের পরিমাণ থেকে একটু কম দিয়েছি। এই পর্যায়ে আমার চিচিঙ্গাটা প্রায় রান্নাটা শেষের পথে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমটা অ্যাড করে দিলাম। দিয়ে দিব 1/2 চামচ জিরা এবং গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ডিমের গন্ধটা যাতে না থাকে এর জন্য তেজপাতাটা এবং জিরা এবং গরম মশলার গুঁড়াটা ইউজ করা। অনেক সময় শুধু ডিম দিয়ে ভাজি করলে ডিমের গন্ধটা আসে, এর জন্য তেজপাতাটা অ্যাড করে দিতে পারেন, ফ্লেভারটা ভালো আসবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব ভাজিটা। এই যে পর্যায়ে দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি এবং টেস্টি মনে হচ্ছে। আসলে খেতেও খুবই টেস্টি এবং ইয়ামি হয়েছিল, মাশাআল্লাহ। চাইলে এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভাজিটা ভালো লেগেও যেতে পারে। আর আমাদের বাহিরের অবস্থা খুবই খারাপ। আশা করি আপনারা স্বাস্থ্যবিধি মেনে বাহিরে চলাচল করবেন। আর যে যেখানেই আছেন সবার জন্য আমি দোয়া করি, সবাই যাতে সুস্থ থাকেন সেই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন।
আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না হলেও কমপক্ষে 3-4 মিনিট ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট করছি। না হলে ভিডিওর শুরু থেকেই চলে গেলে ভিডিওটা ওয়াচ টাইম পূরণ হয় না, আরও আপনারও সমস্যা, আমাদেরও সমস্যা, আমার চ্যানেলেও সমস্যা। তো সবাই স্বাস্থ্যবিধি মেনে বাইরে চলাচল করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।